बिस्मिल्लाहिर रहमान रहीम अस्सलामु अलैकुम प्रिय बंधुरा आज आम्रा ए वीडियोते जानबो एमन एकटी विस्मयकर घटना जेटी शुने आपनाराओ अबाक हुए जाबेन। ए घटनाटी होलो इमामुल आउलिया हजरत शेख अब्दुल कादिर जिलानी रहमतुल्ला अलै आर एकटी कान लागेर सेई शाबरूपेर जिनटी आपनार संगे एमन की करे छिलो तारपरे तार संगे की हुए छिलो ता विस्तारित जानार जन्नो आजकेर ए भिडियोटी सम्पूर्ण देखुन आर आमादेर यूट्यूब चैनलटी सबस्क्राइब करे अल नोटिफिकेशन्स क्लिक करुन। तो चलुन शुरू करा जाक आजकेर कहिनी। इमामुल आउलिया सुल्तानुल आउलिया गौसे आजम शेख अब्दुल कादिर जिलानी रदियल्लाहु अनहुर उपस्थिति सकलेर जन्नो रहमत। तिनाके जिन एवं मानुष सकले मानत सकले तिनार बक्तव्य शुनत आर सेखान थेके सबाई फैज़ व बरकत हासिल करत। सरकार गौसे आजम रदियल्लाहु अनहुर मकाम व मर्तबा एत आला एवं उच्च जे तिनार हुकुम शुधुमात्र मानुषेई नय बरं जिनराओ मेने चलत। ठीक एमनटाई एकटी सापेर संगे घटल जखन तिनी बयान करतें। तो एकटी साप दूर थेके आपनार एई बयान शुनत सेटी एकटी शयतान नाक साप छिल से आपनाके कष्ट दिते चाच्छिल किन्तु आपनार बयान शुने से आपनाके किछुई करते पारछिल ना तार एतटा साहस हतो ना जे से आपनार उपर आक्रमण करे। से जखने आसत देखते पेत जे लक्ष लक्ष मानुष तिनार दरबारे एसे उपस्थित हये तिनार बक्तृता शुनछेन आर तारा भिखारीर मतो तिनार दरबारे पड़े थाकत। तिनार बक्तव्य शुने सबाई कान्ना करत। तार पाकापोक्त उद्देश्य छिल जे से आल्लार ओलिके एई नेकिर काजे बाधा देबे जाते करे तिनी आल्लाह ताआलार जिकिर ना करते पारेन। से पूर्वे अनेक इबादतकारी के तादेर इबादतेर जायगा थेके सरिये दिए छे आर से ए भेबेई तिनार काछे एसे लुकिये थाकतो जाते करे बड़पीर आब्दुल कादिर जिलानी रदियल्लाहु अनहु केओ तिनार ए इबादतेर जायगा थेके सरिये दिते पारे। से अनेक भावे तिनाके प्रतिभ्रष्ट करार चेष्टा करेछिलो किन्तु तिनार सुंदर बक्तव्ये एत बड़ क्षमता छिलो जे से सेखाने किछुई करते पारतो ना। ताई से एकदिन बड़ शयतानेर साहाज्य निल आर ताके डेके बोलल आमी आल्लार ओलिके तिनार जायगा थेके सरिये दिते चाई। तिनार अनेक मुरीद अनेक शिष्य तिनाके शोनार जन्य एखाने एसे उपस्थित हय आर तारा तिनार जन्य पागलेर मतो हये जाय। आमी एटी सह्य करते पारछि ना तिनाके अनेक सम्मान करे तादेर एई समस्त कार्यकलाप आमार मोटेओ पछन्द नय। ए शयतान आमाके शक्ति दाओ जाते करे आमी तादेर काजे बाधार सृष्टि करते पारि आर तिनी जाते करे काउके भालो जिनिस ना शेखाते पारे काउके कलेमा जेनो ना पड़ाते पारे। एभावे शयतानेर काछे साहाज्य निये से किछु शिखे गेल। एकदिन सरकार गौसे आजम रदियल्लाहु अनहु निजेर माद्रासाते उपस्थित छिलेन। बड़ बड़ ओलेमाए किराम से मजलिसे उपस्थित छिल तारा अनेक सम्मानेर संगे भक्ति भरे तिनार बक्तृता शुनछिलेन। तिनी एत सुंदर भावे बक्तृता दिच्छिलेन जे सकलेई तिनार बक्तृतार मध्ये डूबे गियेछिलेन। हठात करे साँपटी छाद थेके तिनार सामने एसे पड़ल। एटी देखे सेखाने उपस्थित समस्त लोकजन दौड़े पालाते शुरू करल केनना सेई साँपटी देखते अनेक भयंकर एवं बड़ छिल। चारिदिके आतंक छड़िये पड़ल लोकजन भये भये सेखान थेके पालाते शुरू करल। तिनार मुरीदेरा तिनार जन्य अनेक चिंतित हये पड़ल किन्तु सरकार बगदाद निजेर जायगा थेके बिंदुमात्र सरलेन ना। सेई साँपटी देखल जे तिनी तो तिनार जायगा थेके एकटुकुओ सरछेन ना ना तिनी भय करछेन बरं तिनी तो खूब शांत भावेई बसे आछेन आर तिनी तिनार बक्तृता करेई जाच्छेन। ताई साँप साहस करे तिनार पायेर भितरेर कापड़े ढुके पड़ल आर तिनार शरीर मोबारके गिये जड़िये धरल आर कोलार दिये बेरिये तिनार गलाय जड़िये गेल। किन्तु कुरबान जान पीरे मुर्शिद शाहिन शाहे बगदाद हजरते अब्दुल कादिर जिलानी रदियल्लाहु अनहुर जन्य तिनी बिंदुमात्र भय पेलेन ना ना तिनी तिनार बक्तृता बंध करलेन। अवशेषे सेई साँपटी व्यर्थ हये माटीते पड़े गेल आर लेजेर उपर भर करे दाड़िये गेल आर तिनार सामने अनेकक्षण धरे कथोपकथन करल। सेई साँपटी एमन भावे दाड़िये छिल जेमन किना कोनो शत्रु काउके आक्रमण करार पर हेरे जाय।
ঠিক সেইভাবে সেই সাপটি পরাজিত হয়ে তিনার সামনে দাঁড়িয়েছিল। সে তিনার সঙ্গে কথোপকথন করে সেখান থেকে হারিয়ে গেল। লোকজনেরা যারা এই দৃশ্যটি দেখল আর তারা এটি ভাবছিল যে সেই সাপটি তিনাকে আক্রমণ করবে, কিন্তু সেই সাপটি এমনটা কিছুই করতে পারল না। তাই লোকজনেরা অবাক হয়ে আবারও তিনার কাছে এসে উপস্থিত হলো আর এসে বলতে লাগল, হুজুর, এটি তো একটি অদ্ভুত দৃশ্য ছিল যে এত বড় সাপটি যার শরীর এত বড় ছিল যেটি কিনা মুহূর্তের মধ্যেই কাউকে খেয়ে ফেলতে পারে, কিন্তু সেটি আবার আপনাকে কিছুই করতে পারল না। সেটি আপনার সামনে দাঁড়িয়ে কি বলল, আপনার সঙ্গে সেটি কি কথোপকথন করেছিল? সরকারে গাউসে আজম রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা যে সাপটি দেখতে পেলে সেটি আমার দুশ্মন ছিল, সে আমাকে পথভ্রষ্ট করার জন্য এসেছিল, আমার ক্ষতি করার জন্য এসেছিল, যাতে করে আমি এই বয়ানটি থামিয়ে দেই আর আল্লাহ তাআলার জিকির এখানে বন্ধ হয়ে যায়। সে অনেকদিন ধরে এই চেষ্টাই করছিল, কিন্তু অবশেষে সে যখন এটি করার সাহস পেল আর সে এসে আমার শরীরে জড়িয়ে ধরল, তখন সে বুঝতে পারল যে তার সমস্ত শক্তি শেষ হয়ে গেছে আর সে আমাকে কিছুই করতে পারল না, কেননা আল্লাহ সুবহান ওয়া তাআলা আমার হেফাজতকারী। এই জন্য অবশেষে সে ব্যর্থ হয়ে আমার সামনে এসে বলতে লাগল, এ বড় পীর, আমি অনেক বড় বড় এবাদতকারীকে যারা কিনা দিনরাত আল্লাহ তাআলার এবাদত করত, যারা কখনো আল্লাহ তাআলার নামাজ ছাড়ত না, তাদেরকে আমি পরীক্ষা করে দেখেছি এবং তাদেরকে আমি পথভ্রষ্ট করতেও সক্ষম হয়েছি, কিন্তু আজ পর্যন্ত আপনার মতো আমি কাউকে খুঁজে পাইনি। আমি তাকে বললাম, জীবন এবং মৃত্যু দেওয়ার ক্ষমতা শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে আছে, তুমি তো শুধুমাত্র একটি পোকা, মৃত্যুর স্বাদ তো তোমাকেও চাখতে হবে, তুমি আমাকে আবার কি ক্ষতি করবে যখন আল্লাহ তাআলাই আমার হেফাজতকারী। এটি শোনার পরে সেই সাপটি হারিয়ে গেল আর তারপরে তিনি আবারও তিনার বক্তৃতা শুরু করে দিলেন আর লোকজনদের ভয়কে দূর করলেন। সেই সাপটি নিজের উদ্দেশ্যে দৃঢ় ছিল, শয়তান তার প্রিয় বন্ধু ছিল। সে মনে মনে চিন্তা করছিল যে আমি তো এখানে কিছুই করতে পারলাম না, এত লোকজনের সম্মুখে এই বুজরুক ব্যক্তিটি নিজের বড়াই বয়ান করছিল, তিনি হয়তো মনে করছেন যে আমি ভয় পেয়ে ফিরে এসেছি, কিন্তু আমিও হার মানব না, তিনার ধর্ম থেকে পথভ্রষ্ট করেই ছাড়ব। নাউজুবিল্লাহ। সেই সাপটি বুঝতেও পারেনি যে সে জিনাকে দুশ্মন বলে মনে করছে তিনি কোনো সাধারণ মানুষ নয়, বরং তিনি তো হলেন একজন আল্লাহর ওলি। সেই সাপটি এই অপেক্ষায় ছিল যে যখন আমি তিনাকে একাই পাব তো আমি গিয়ে অবশ্যই তিনার ক্ষতি করব, তিনার নামাজ আমি ভেঙে দেব। অবশেষে সে একদিন সুযোগ পেয়েই গেল, যখন একদিন সরকারে গৌসে পাক রাদিয়াল্লাহু আনহু কোনো একটি মসজিদে নামাজে মশগুল ছিলেন, সুযোগ বুঝে সেই শয়তান সাপটি তিনার সামনে এসে উপস্থিত হল আর তিনার মুসল্লার কাছে এসে সেজদার জায়গাটিতে মুহ হাঁ করে দাঁড়িয়ে গেল। সে অনেক গর্বিত ছিল যে এখন তো সরকারে গৌসে পাক রাদিয়াল্লাহু আনহু তিনার ইবাদত ছেড়ে দেবেন, কিন্তু তিনি যদি কোনো সাধারণ মানুষ হতেন তাহলে তো তিনি অবশ্যই নামাজ ছেড়ে দিতেন, কিন্তু তিনি তো আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না, তাই তিনি কেয়ামে দাঁড়িয়ে সূরা পড়েই যাচ্ছিলেন। তিনার চেহারা মোবারকে কোনো ধরনের ভয়ের প্রকাশ পেল না যখন তিনি সেজদায় যেতে শুরু করলেন, তো তিনি অনেক শান্তভাবে সেই সাপটিকে সেজদার জায়গা থেকে সরিয়ে দিলেন। তিনি সেই সাপটিকে এভাবে সরিয়ে দিলেন যেমন কিনা সেটি কোনো ধরনের পোকা ছিল। এটি দেখে সাপটি অনেক রেগে গেল, সে পিছে সরল না, বরং সেটি এসে আপনার গলাতে জড়িয়ে ধরল, তবুও তিনি নামাজ ছাড়লেন না, বরং সেইভাবেই নামাজ আদায় করতেই থাকলেন। এখন সেই জাহান্নামী সাপটি তার বাঁধনকে ঢিলা করে দিল আর কোলার দিয়ে আপনার জামার ভিতরে ঢুকে গেল আর এক আস্তিনের ভিতরে ঢুকে অন্য আস্তিন দিয়ে বেরিয়ে গেল। যে করেই হোক তিনি শুধুমাত্র নামাজ ভেঙে দিক, কিন্তু তিনি নামাজ ভঙ্গ করলেন না, বরং সম্পূর্ণরূপে নামাজ আদায় করলেন। নামাজ সম্পূর্ণ করার পর তিনি সালাম ফেরালেন। সেই সাপটি আর কিছুই বলতে পারল না, সে তিনার শরীর মোবারক ছেড়ে
সেখান থেকে হারিয়ে গেল, সে কোথা থেকে এসেছিল, কি জন্য এসেছিল, এগুলি তো সে সেই সময় বলল না। পরের দিন আবারও সেই মসজিদে সরকারে গাউসে পাক রাদিয়াল্লাহু আনহু আবারও নামাজ পড়ার জন্য উপস্থিত হলেন। তিনি তো সবসময় ওযু করেই থাকতেন, তাই যখন তিনি মসজিদের ভিতরে প্রবেশ করলেন তো তিনি বড় বড় চোখওয়ালা একজন ব্যক্তিকে দেখতে পেলেন। তার মুখটি কালো কুৎসিত ছিল আর তার শরীরটি অনেক কমজোর হয়ে গিয়েছিল। সে সেখানে দাঁড়িয়ে ছিল, তিনি তাকে দেখা মাত্রই বুঝে গেলেন যে এটি কোনো মানুষ নয়, বরং এটি একটি জিন। সে অনেক কষ্ট করে হেঁটে তিনার কাছে এসে উপস্থিত হল আর হাত জড়ো করে মাফ চাইতে লাগল আর কান্না করতে করতে বলতে লাগল, আমি সেই সাপ যে আপনাকে কষ্ট দেওয়ার জন্য এসেছিল, আমি অনেক দিন ধরে আপনার ক্ষতি করার চেষ্টা করছিলাম, আমি এই চেষ্টা করছিলাম যে আপনাকে আপনার কাছ থেকে বঞ্চিত করে দিই আর লোকজনের সম্মুখে আপনাকে অপমানিত করি। আমি সাপরূপ ধারণ করে অনেক আল্লাহওয়ালাকে পরীক্ষা করে দেখেছি, কিন্তু আপনার মতো দৃঢ় প্রতিজ্ঞাকারী কাউকে খুঁজে পাইনি। না আমি আপনার বয়ানকে বন্ধ করতে পারলাম, না আপনাকে নামাজ ভঙ্গ করাতে পারলাম। শয়তানের কাছ থেকে বিশেষ আমল শিখেও আমি আপনাকে পথভ্রষ্ট করতে পারলাম না। তো সরকার গাউসে আজম রাদিয়াল্লাহু আনহু বললেন, কিন্তু তবু এই কাজের জন্য আমার কোনো অহংকার নেই, না আমি কাউকে এগুলি দেখানোর জন্য করছি। আমার মনের ভিতরে এই ইচ্ছা ছিল না যে আমি এগুলি কোনো মানুষের সামনে প্রকাশ করি, আমি তো আল্লাহ তাআলার মহব্বতে এগুলি করছি আর এটি তো আল্লাহ তাআলার করম যে লোকজন আমাকে চায়, তোমার মতো জিনরাও আমাকে চায়। তারপরে সেই জিনটি বলল, হুজুর আমি আপনার হাতে হাত রেখে মুসলমান হয়ে যেতে চাই। এভাবে সেই শয়তান জিনটিও কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জাযাকাল্লাহু খায়রান।